হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে এলাম তোমাদের কাছে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো গাইস, দেখতে পাচ্ছ আমাদের সামনে রয়েছে একটি জঙ্গলের মতো একটি জায়গা, যেখানে রয়েছে আজকে আমার কালেকশনের টয়গুলো। সেগুলোকে আজকে আমি কালেক্ট করব আর ইন্ট্রোডিউস করি এই বাস্কেটটার মধ্যে রাখবো। দেখো কত সুন্দর একটি রেড কালার বাস্কেট নিয়েছি আজকে। আর আমার ফার্স্ট টয়টি কিন্তু আমি এই ঘাসের মধ্যেই পেয়ে গিয়েছি। আর দেখতে পাচ্ছ আমার ফার্স্ট টয়টি কিন্তু আমাদের খুবই পছন্দের একটি টয়, যেটি হচ্ছে একটি সিএনজি অটো রিক্সা। গাইস, ওয়াও, খুবই দারুণ এবং খুবই ভালো মানের একটি সিএনজি অটো রিক্সা। ওয়াও, আসলে খুবই দারুণ, আমাদের খুবই পছন্দের একটি ভেহিকেল, সবার প্রিয় একটি সিএনজি অটো রিক্সা আজকে আমি পেয়ে গিয়েছি। তো চলো এবার আস্তে আস্তে আমরা জঙ্গলের মধ্যে যাই। আর এখানে কিন্তু দেখে ফেলেছি আরও একটি টয়। দেখো, ওহো, এই জঙ্গলে যাওয়ার আগে কিন্তু অলরেডি দুইটি টয় পেয়ে গেছি। আর এটি হচ্ছে আরও খুবই চমৎকার একটি ভেহিকেল, যেটি তোমরা দেখতে পাচ্ছ, একটি স্পোর্টস লুকের পুলিশ মোটর বাইক। ওয়াও, খুবই চমৎকার এবং খুবই দারুণ একটি স্পোর্টস লুকের পুলিশ মোটর বাইক। দেখতে পাচ্ছ রেডের সাথে ব্ল্যাকের কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার হয়েছে দেখতে। তো চলো এটিকে বাস্কেটের মধ্যে নিয়ে এবার কিন্তু যাচ্ছি। আর এখানে আরও একটি টয় পেয়ে গিয়েছি। দেখো গাইস, বলতে বলতে খুবই সুন্দর সুন্দর তিনটি ভেহিকেল পেয়ে গিয়েছি এখানে। আর এটি হচ্ছে একটি বাইসাইকেল। ওয়াও, কত সুন্দর একটি বাইসাইকেল। দেখো, খুবই চমৎকার একটি প্লাস্টিকের টয় বাইসাইকেল। তো চলো এটিকেও বাস্কেটের মধ্যে নিয়ে নেব। এরপরেই কিন্তু এখন আমি যাচ্ছি। ইয়েস, আর এখানে আরও একটি টয় পেয়েছি গাইস। দেখো, ও, আরও একটি টয়, যেটি হচ্ছে একটি ফুড কার। খুবই চমৎকার এবং খুবই দারুণ। দেখো এর গ্রাফিক্স ডিজাইনটা দেখো কতটা কোয়ালিটিফুল। আর এটি কিন্তু মেটালের তৈরি গাইস, খুবই চমৎকার মেটালের তৈরি একটি ফুড কার বা ফাস্ট ফুড কার। চলো এটিকে বাস্কেটের মধ্যে নিব। এরপরেই কিন্তু আমি যাচ্ছি এদিকটাতে। দেখো গাইস, দেখো এখানে, ইয়েস, এখানে রয়েছে আরও একটি টয়, খুবই দারুণ এবং খুবই চমৎকার। দেখো একটি ফায়ার রেস্কিউ অ্যাম্বুলেন্স, খুবই দারুণ, রেডের সাথে হোয়াইটের কম্বিনেশন, খুবই চমৎকার হয়েছে এবং দেখতে খুবই ভালোই লাগছে। একটি ইমার্জেন্সি ভেহিকেল ফায়ার রেস্কিউ অ্যাম্বুলেন্স। তো চলো বাস্কেটের মধ্যে নিয়ে নেব। এরপরে এগিয়ে যাব আমি এদিক দিয়ে। দেখো কত বিশাল বিশাল ঘাস রয়েছে, আর এর মধ্যে রয়েছে আজকে আমার কালেকশনের টয়গুলো। তো দেখো গাইস, এখানে কিন্তু রয়েছে আরও একটি টয়, আর এটি হচ্ছে একটি বুলেট ট্রেন। ও, কতটা ফানি লাগছে এদিক দিয়ে দেখো। বাট এই কালার কম্বিনেশনটা কিন্তু খুবই দারুণ এবং খুবই আই ক্যাচি একটি কালার, দেখতে পাচ্ছ। তো চলো বাস্কেটের মধ্যে নিব। এরপরেই কিন্তু এগিয়ে যাব আমি এদিক দিয়ে। আর এখানে দেখা যাচ্ছে, দেখো গাইস, এখানে ঘাসের মধ্যে দেখা যাচ্ছে। আর এটিকে এখন আমি নিতে চাচ্ছি। ইয়েস, ও, ঘাসের মধ্যে থেকে আমি বের করে এনেছি এই রেড কালারের একটি স্পোর্টস লুকের পুলিশ কার। ওয়াও, খুবই দারুণ গাইস, খুবই ভালো লেগেছে আমার এই কারটিকে। দেখো কতটা পছন্দনীয় একটি কার, একটি স্পোর্টস লুকের একটি পুলিশ কার। ওয়াও, খুবই কোয়ালিটিফুল একটি টয়। চলো রেড কালারের আরও একটি টয় আমি এখানে কালেক্ট করে পেয়েছি। এখন আমি কিন্তু একটু এদিকটাতে যাব। আর এখানটাতে দেখা যাচ্ছে গাইস, দেখো গ্রিনের মধ্যে খুবই লাইট কালারের একটি গ্রিনের টয়। ও, দেখো চারিদিকে গ্রিন আর গ্রিন, এর মধ্যে এই কালারটি কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে, কারণ এটি যথেষ্ট লাইট কালার। তো এটি খুবই চমৎকার এবং খুবই আই ক্যাচি একটি কালার, দেখতে পাচ্ছ। একটি এসইউভি পুলিশ কার, যথেষ্ট সুন্দর একটি এসইউভি পুলিশ কার গ্যাস। দেখো, ওহো, খুবই ভালো মানের একটি টয় গ্যাস, একটি প্লাস্টিকের টয়। তো চলো এবার কিন্তু বাস্কেটটিকে নিয়ে আমি একটু এদিকটাতে যাব আর এদিকটাতে দেখবো। ইয়েস, এখানেও দেখো আরও একটি টয়। ওয়াও, এটি আবার একটু ইয়েলো কালার। দেখো, খুবই সুন্দর একটি ইয়েলো কালারের খুবই চমৎকার একটি ডোরিমন বাস। দেখো কত চমৎকার একটি ডোরিমন বাস, 6টি চাকা রয়েছে এর, খুবই দারুণ, খুবই চমৎকার। চলো এটিকে নিয়ে আমি এদিকটাতে যাব। আর এখানে দেখো গাইজ আরও একটি টয়। ও, দেখো এখানে রয়েছে একটি বুলেট ট্রেন। ইয়েস গাইজ, দেখো কত সুন্দর একটি বুলেট ট্রেন, খুবই দারুণ, খুবই চমৎকার, খুবই ভালো মানের একটি টয় গাইজ। তো চলো এটিকে বাস্কেটে নিয়ে এবার আমি এদিকটাতে যাচ্ছি।
দেখো কতটা জঙ্গলের মতো একটি জায়গা। আর এখানে ইয়েস গাইস দেখো এখানে, ওয়াও, এখানে কিন্তু পেয়েছি খুবই চমৎকার একটি মিলিটারি জিপ কার বা আর্মি জিপ কার। দেখো ও কতটা চমৎকার এবং কতটা দারুণ, যথেষ্ট কোয়ালিটিফুল এবং রিয়েলিস্টিক একটি অফ রোডে চলার জন্য বেশ উপযোগী একটি মিলিটারি জিপ কার। ওয়াও, একটি মিলিটারি ভেহিকেল। তো খুবই সুন্দর একটি ভেহিকেল আমি এখানে কালেক্ট করতে পেরেছি। তো দেখো এই দিকটাতে কতটা জঙ্গলের মতো একটি জায়গা। তো আমি একটু এই দিক দিয়ে বের হয়ে যাবো এই দিকটাতে। ইয়েস দেখো, ও গাইস, ওয়াও, এখানে কিন্তু পেয়ে গিয়েছি আমি খুবই চমৎকার আরও একটি টয়, যেটি হচ্ছে একটি এক্সকেভেটর ট্রাক। ইয়েস গাইস দেখো কতটা দারুণ একটি টয় এক্সকেভেটর ট্রাক, যথেষ্ট কোয়ালিটিফুল এবং যথেষ্ট চমৎকার দেখতে, ইয়েলো কালার একটি প্লাস্টিকের টয়, খুবই দারুণ, খুবই ভালো লেগেছে আমার। আর বাস্কেটের মধ্যে নিয়ে নিলাম। আর আমার সামনেই কিন্তু আরও একটি টয় আমি দেখে ফেলেছি গাইস দেখো। আর এটি হচ্ছে একটি লাক্সারিয়াস কার, দেখতে পাচ্ছ কতটা প্রিমিয়াম মডেলের একটি লাক্সারি কার। ওয়াও, খুবই দারুণ লেগেছে এটিকে আমার। তো চলো এটিকে বাস্কেটের মধ্যে নিয়ে নেব। আর এরপরেই কিন্তু আমি এখানটাতে দেখো গাইস, ওয়াও, একটি ডাম্প ট্রাক। আজকে খুবই ঘন ঘন কিছু টয় পেয়ে যাচ্ছি। দেখো একটি ডাম্প ট্রাক, প্লাস্টিকের একটি টয়, খুবই চমৎকার। তো চলো এটিকে বাস্কেটের মধ্যে নিয়ে এবার কিন্তু সামনের দিকে যাচ্ছি আমি। ইয়েস গাইস দেখো, ওয়াও, একটি হেলিকপ্টার, খুবই দারুণ একটি হেলিকপ্টার গাইস। পিঙ্কের সাথে ব্লুর কম্বিনেশন, একটু ব্ল্যাক রয়েছে এখানে দেখতে পাচ্ছ, গ্রে কালার বা সিলভারের কিছু রয়েছে। তো খুবই দারুণ একটি হেলিকপ্টার এটি। ওয়াও, তো চলো এদিকে আমি নিয়ে নিলাম আমার বাস্কেটের মধ্যে। এবার কিন্তু আমি এদিক দিয়ে যাচ্ছি। এদিকটাতে দেখো কতটা রৌদ্র একটি পরিবেশ। আর এর মধ্যে এখানে রয়েছে আরও একটি টয়। আর গাইস পেয়ে গিয়েছি আমার ফাইনাল টয়টি। আর এটি হচ্ছে একটি স্কুল বাস। দেখতে পাচ্ছ কতটা কোয়ালিটিফুল, কতটা প্রিমিয়াম লুক, কতটা কোয়ালিটি, দারুণ লাগছে দেখতে। ওয়াও, তো বলতে বলতে সবগুলোটা এখানে পেয়ে গেছি। আর দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।